বলিউডের তারকারা নিজেদের ফিটনেস নিয়ে যথেষ্ট সচেতন থাকে, কারণ তাদের লুকের উপর ফিল্ম ক্যারিয়ারের অনেক কিছুই নির্ভর করে। এ কারণে নিজেদের সঠিক ওজন সবসময় মেনটেন করতে হয় তা। আজ এমন কিছু তারকার কথা আপনাদের জানাবো যারা এক সময় অনেক মোটা ছিল, কিন্তু বর্তমানে তাদের দেখলে বোঝাই যাবে না। বলিউডের অন্যতম প্রতিভাবান অভিনেত্রী হলেন ভূমি পেন্ডেকর। তিনি তার ছবির জন্য নিজের ওজন 72 কেজি করেছিলেন, তবে ছবি মুক্তি পাওয়ার সাথে সাথে তিনি তার ওজন কমাতে শুরু করেন। কয়েক মাসের মধ্যে তার ওজন 27 কেজি কমে গিয়েছিল। স্টুডেন্ট অফ দ্য ইয়ার ছবির মধ্য দিয়ে অভিনয় জগতে পা রাখেন আলিয়া ভাট। বলিউডে আসার আগে 16 কেজি ওজন কমিয়েছেন তিনি। বলিউডের জনপ্রিয় ও গ্ল্যামারাস অভিনেত্রী হলেন সোনম কাপুর। তিনি সাবারিয়া ছবির মধ্য দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন। এই ছবির আগে তার ওজন ছিল 86 কেজি, তবে ছবির জন্য তাকে 30 কেজি ওজন কমাতে হয়েছে। বলিউডের ভাইজান সালমান খানের হাত ধরে দাবাং সিনেমার মধ্য দিয়ে অভিনয় জগতে প্রবেশ করেন সোনাক্ষী সিনহা। তবে সিনেমা করার আগে তার ওজন ছিল 90 কেজি, ছবি করার জন্য তাকে 30 কেজি ওজন কমাতে হয়েছে। হলিউডে নিজের জায়গা পাকাপোক্ত করা প্রিয়াঙ্কা চোপড়ার বোন পরিণীতি চোপড়ারও বলিউড জগতে আসার আগে অনেক ওজন ছিল, কিন্তু ছবি করার জন্য ওজন কমাতে হয় তা। সালমান খানের হাত ধরে বলিউডে আসা আরেক অভিনেত্রী জেরিন খানেরও ওজন ছিল 100 কেজি, তবে ছবি করার জন্য নিজের ওজন 57 কেজিতে আনতে হয়েছিল তা। বলিউডের জিরো ফিগারের জন্য বিখ্যাত কারিনা কাপুর, তবে বলিউডে আসার আগে তিনি খুবই মোটা ছিলেন। বলিউডে গ্ল্যামারাস গার্ল হওয়ার জন্য নিজের ফিগার কমিয়ে জিরো ফিগার করেছিলেন তিনি। বলিউড অভিনেতা অর্জুন কাপুরের ওজন ছিল 130 কেজি। বলিউডে প্রথম ছবি ডেবু করার কিছু বছরের মধ্যে তিনি তার ওজন কমিয়ে ফেলেছেন। ভারতের নাম করা কণ্ঠশিল্পী আদনান সান মোটা শরীরের জন্য তিনি প্রায় আলোচনার বিষয়বস্তু হয়ে থাকেন। তারকা হওয়ার আগে তার ওজন ছিল 260 কেজি, তাকে কাস্টম মেড হুইল চেয়ারে করে আসা যাওয়া করতে হতো। তিনি তার ওজন এক বছরের মধ্যে 130 কেজি কমিয়ে ফেলেছেন। বলিউডে অভিনেত্রী হওয়ার আগে সারা আলি খান পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম এবং হরমোনজনিত রোগের কারণে অতিরিক্ত মোটা ছিল। এই অভিনেত্রী অনেক কষ্টে নিজেকে রোগা বানিয়েছে। টিভি সিরিয়াল তারকা রাম কাপুরও যথেষ্ট মোটা ছিলেন, কিন্তু তিনিও মোটা থেকে রোগা হয়ে দেখিয়েছেন। সাদাকালো।